ভিউয়ার্স, যেটা আমরা দেখছি হাঁটাটা আপ ডাউন হয়ে হাঁটছে। হ্যাঁ, হাঁটাটা ঠিক অ্যাডজাস্টমেন্ট নেই। যা যা একটা পা ছোটো, একটা পা বড়োভাবে তেড়ামেড়াভাবে হাঁটছে, হিলে হিলে। এই হাঁটাটা অ্যাডজাস্ট করতে হবে। বুঝলে? लंबा सांस, चलो। लंबा सांस, चलो। एक बार, चलो। लंबा सांस, चलो। आबार लंबा सांस, मुख छाड़िए, चलो। आबार झूल एक बार ले ले, आप बार बार टेनो है। लंबा लाओ, तुरंत लंबा सांस लो, चलो। ব্যথা হলে বলবে, আবার তুলে তুলুন। सांस, चलो। लंबा सांस, चलो। लंबा सांस, चलो। लंबा सांस लो बाबू, चलो। बस, आबार आबार आबार। लंबा सांस लो बाबू, चलो। যে পা বড় ছোট এইটাতেও ভালোভাবে বোঝা যায়। লুজ রাখো বাবু, লুজ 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 লুজ, এই যে। আর কিন্তু সেই ধরনের বড় ছোট দেখা যাচ্ছে না। লম্বা শ্বাস নাও বাবু, চলো। আবার এবার চিত হয়ে যাও। তো কোনটা ভারী লাগছে তোলো, বেশি না, বাস নামাও। দেখো কোনটা ভারী লাগছে।
ওইটা ভারী লাগছে, আর এইটা ফ্রি আছে। লম্বা শ্বাস নাও, ছাড়ো। এবার লম্বা লম্বা শ্বাস নিই, পাটা তুলে দেখো, তুলো একটা একটা করে পা, আস্তে আস্তে আরামের উপর তুলো, হড়বড় না। নামাও। কেমন লাগছে, কোনটা কেমন লাগছে দেখো, দুটোই ফ্রি হয়ে গেল। সাবাস, খুব। হিপ জয়েন্ট অ্যাডজাস্ট করতে হবে, এটা ঘুরে যাচ্ছে। এদিকে যখন আমরা মাপ করছি গাছে, তখনও ঘুরে যাচ্ছে। হিপ জয়েন্ট আমি অ্যাডজাস্ট করব। লম্বা শ্বাস, চল। ছেড়ে দাও, আর আর ঘুরছে না, এটা পুলিশ হচ্ছিল, হচ্ছে না। লম্বা শ্বাস, চলো। পুরো খাটিয়েটা ধরো, বাড়ি ধরো। লুজ করো, শরীর লুজ, আর করে দিস, সরে যাও, বাস বাস। এটা হলো না, আর একটা দিকে এসো, চাপ দিতে, চাপ। পাটা ভাঁজ করে সরো, পাটা ভাঁজ করো, তবে তো শরীরটা থাকবে। শরীর ছেড়ে লুজ, লম্বা শ্বাস নাও, চল। আবার আবার এবার এইদিকে মাথা এক সাইড হয়ে, এটা একটু ধরতে হবে। লম্বা শ্বাস, ছোড়ো, আবার আবার এটা ছাড়ো, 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 আবার নিয়ে শক্ত করে, শক্ত ছাড়ো, আবার খুব সুন্দর। লুজ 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 লুজ, luz, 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 luz. Luz, luz. আমার শরীরে পুরো চাপ ছেড়ে দাও, ছেড়ে দাও। আবার আবার এইভাবে। দেন হাঁটাটা কেমন লাগছে? হ্যাঁ হাঁটা
পুরোটাই চেঞ্জ হয়ে গেল এবার কি পুরো চেঞ্জ হয়ে গেছে হুম আগে এরকম ঝুঁকে চলছে ঝুঁকে ঝুঁকে হাঁটছে ঝুঁকে ঝুঁকে হাঁটতে। ঠিক আছে। হ্যাঁ, কেমন আছেন আপনি? ভালো। ভালো। আচ্ছা, এখন আমি আপনার অ্যাডজাস্ট করলাম, এখন কেমন লাগছে? এখন আগে থেকে ভালো লাগছে। ভালো মানে কত পার্সেন্ট ভালো বলবো? এখন আগে ছিল 70, 80, 70, 80, 90%। 90%, মানে আগের মতো নর্মাল অবস্থায় এসে গেল। এটা কি করে হয়েছিল? এটা আমি মানে জল যখন তুলতে গেছিলাম, হ্যাঁ, মানে পাটা একটু স্লিপ হয়ে গেছে। আচ্ছা, সেই কারণে আমার মানে এটা দু হাতেই কি বালতি? দু হাতে আমি তুলেছিলাম। আচ্ছা, তো সেটার জন্য আমার মানে মানে বডি যাকে বলে হিট ছিল তখন বুঝতে পারিনি। আচ্ছা, তারপরে বাড়ি আসার পর 1 থেকে 2 দিনের পরে তারপর দেখছি যে ব্যথাটা আমার হচ্ছে। তো ঘরে খুব কষ্ট হচ্ছিল। হ্যাঁ, হ্যাঁ, আগে আগে একটু কম ছিল। হ্যাঁ, তো তাও এটা কতদিনের পুরনো? এটা 2022-এর মাঝে দিকে ছিল, মানে 2022, 23, জুন জুলাই জুন জুন জুলাই 22, 1.5 বছরের পুরনো কেস তার মানে। মানে আগে হয়েছিল কিন্তু মাঝে আর হয়নি। হ্যাঁ, কিন্তু 2023-এ এই যে সেপ্টেম্বর যখন তখন আমার ব্যথাটা বেড়ে গেল। তো ডাক্তার দেখানো হয়েছিল? ডাক্তার দেখিয়েছিলাম। ডাক্তার কি বললো? ডাক্তার ফটো করাইলো, হুম, ওষুধ টষুধ দিল। হ্যাঁ, ডাক্তারের কাছে প্রথমবারে গেলাম, আবার 10 দিন পর আবার গেছিলাম, হ্যাঁ, আবার ওষুধ দিল। হ্যাঁ, বললো ওই প্র্যাকটিস করার জন্য যে 4টা আছে সেই 4টা দিন এক্সারসাইজে ফিজিওথেরাপি করতে বলেছিল। তো ওইটাতে কোনো আরাম পাওয়া গেল না। ফিজিওথেরাপি যখন করছে তখনই ব্যথাটা একটু আরাম পাচ্ছি, তারপরে যেমন তারপরে আবার যেমন তেমন হচ্ছে। মেডিসিন মেশিন নেই। এখন ওজনটা কত আছে? এখন আবার তোমার 63 64। ঠিকই আছে, ওজন ঠিকই আছে, ওজনে কোনো প্রবলেম নেই, ওজন ঠিক আছে। আর ওজনটা যত কম হবে তত ভালো। এইবারে বলি, ওই। যেহেতু এখন বয়স কত? 23। 23 হিসাবে 63-4টা একটু বেশিই আছে, কারণ এখন স্টাডি লাইফ চারদিকে এদিক ওদিক যাওয়া আসা করার আছে। সামনে 55। হ্যাঁ, 56, 57 এর ভিতর থাকলে বা 58 এর ভিতর থাকলে ঠিক আছে, কারণ এই বয়সে খেতে ইচ্ছে হয়, এদিক ওদিক খাওয়া দাওয়াতে আরো ওয়েটটা জ্ঞান হবে। তো সেই জন্য আমি বলবো যে যত আন্ডারওয়েট থাকা হয় তাহলে খাওয়া দাওয়া ঠিক নর্মাল হবে, সবই কিছু করা যাবে, ঘোরাফেরা হবে। হ্যাঁ, তো এইবারে আমি কিছু এক্সারসাইজ বলে দিচ্ছি আর কিছু ডায়েট বলে দেবো, যেগুলোর প্রতি কমসে কম বছরখানেক কন্ট্রোলে চললে পরে এই যে প্রবলেমগুলো আসছে, খ্যাঁচ লাগছে, এগুলো লাগবে না। হ্যাঁ, আর বাদ বাকি আমাকে যে ডাকা হয়েছে কোথা থেকে দেখলেন কি আপনি? আমার আপনার ইউটিউব চ্যানেলে চ্যানেল থেকে। কন্ট্যাক্ট নাম্বার সব পেলাম। থ্যাংক ইউ।